स्टूडेंट्स आज हम चले पॉलीमर केमिस्ट्री सप्तम पर्व तो आशा करी आगे वीडियो गुली तुम्हारा देखो और प्रत्येक वीडियो तुम्हारा खूब सुंदर भाव बुझते तो अवश्य ना असुविधा हम कि असुविधा थकले अवश्य कमेंट्स माध्यम वीडियो गुली तुम्हारे बंधु क्योंकि शेयर करते अवश्य भूलना ठीक है तो चलो आज के शुरू करा जा पॉलीमर पर्व आसा जा तो देखो आज के ना आज के देखो कैकटी गुरुत्वपूर्ण पॉलीमर अर्थात साम इम्पर्टेंस पॉलीमर अर्थात एबारे वीडियो गुली से समस्त गुरुत्वपूर्ण एक पॉलीमर देखो से पॉलीमर प्रस्तुति पर्व से पॉलीमर कि तैरी होता देखो बिक्रिया देखो तर वैशिष्ट देखो ए तर सबशेषे तर व्यवहार देखो ठीक है तो ये कैकटी पॉलीमर सम्पर्क पर आलोचना करब वीडियो तो देखो प्रथम आज की जी आलोचना करब से हे पॉलिथिन पॉलिइथिलिन तो पॉलिथिन पॉलिइथिलिन की जातीय पॉलीमर ना तुम्हारा जी एटे मोनोमर अणुर ऊपर डिपेंड कर अर्थात मोनोमर अणुर ऊपर बेस कर भित्ती बोलो ये हम होमो पॉलीमर कारण एखे मोनोमर अणुटा की हिसाब ना इथिन ना इथिन इथिलिन ये मोनोमर अणु ना एवं पर अणुगुल एक ही मोनोमर अणु पर युक्त हुए पॉलिथिन तैयारी होमो पॉलीमर उदाहरण तुम्हारा जी एटे संश्लेषण बेस कर भित्ती कर बोलो सिंथेसिस पॉलीमर ना एडिशन पॉलीमर जूत पॉलीमर कारण की मोनोमर अणु परपर पर युक्त हुए कि एडिशन हो पॉलीमर एडिशन पॉलीमर जूत पॉलीमर अच्छा बेस पॉलिथिन पॉलिथिन यूज करी दो प्रकार पॉलिथिन पे थी एक हे लो डेंसिटी पॉलिइथिलिन अर्थात एल डिपी लो डेंसिटी पॉलिइथिलिन और एक हे एच डिपी हाई डेंसिटी पॉलिइथिलिन तुम्हारा बुझते लो डेंसिटी अर्थात निम्न घनत्व विशिष्ट पॉलिथिन और एक हे हाई डेंसिटी अर्थात उच्च घनत्व विशिष्ट पॉलिथिन तेजे व्यवहारिक जीवन जो पॉलिथिन यूज करी से दो प्रकार पॉलिथिन पाई एक हे कि लो डेंसिटी पॉलिथिन एक हे हाई डेंसिटी पॉलिथिन तो दुटोई डिटेल्स पढ़ब एवं एखान वैशिष्ट्य और पार्थक्य शेषे देखो तो देखो लो डेंसिटी पॉलिथिन तुम्हारे आगे दीची उदाहरण की जतिय पॉलीमर उदाहरण पेम ना दीदी तुम्हारा जी स्ट्रक्चरल अर्थात गठनगत हिसाब से देखो तो ये एक लो डेंसिटी पॉलिथिन एक शाखाजुक्त पॉलीमर ब्रांच पॉलीमर आगे उदाहरण लिखे दीजिए देखो और एचडीपी एक की एचडीपी एक रैखिक पॉलीमर देखो दीजिए तो एबारे एल डिपी प्रस्तुति देखो तो एल डिपी प्रस्तुति देखते कि देखते 350 केल्विन 570 केल्विन उष्णता उच्च चापे 1000 থেকে 3000 एटीएम चापटाइर मध्य रखते हैं अक्सिजें प्रारम्भक उपस्थिति इथिलिन गैस के मुक्तमूलक पॉलीमराइजेशन बिक्रिया निम्न घनत्व विशिष्ट पॉलिथिन प्रस्तुत करा एक कंडिशन गुलो मने रखते हैं कि कंडिशन 350 থেকে 570 কেলভিন উষ্ণতায় আর চাপটা কি না উচ্চ চাপ কত 1000 থেকে 3000 কোন কোন উপায় দিবে 1000 থেকে 2000 এটিএম পড়া আছে ঠিক আছে তাহলে উচ্চ চাপে অক্সিজেন মানে অক্সিজেনটা এখানে কি অনুঘটক হিসেবে বলতে পারো কাজ হচ্ছে অর্থাৎ এটা মুক্তমূলক ভাবে হয় তো সেজন্য অক্সিজেনের উপস্থিতি কারণ অক্সিজেন উপস্থিত আমরা কি বলি পারক্সাইড দিয়ে করি ঠিক আছে তো পারক্সাইড বা এখানে পারক্সাইডের প্রারম্ভিক উপস্থিতিও হবে তো অক্সিজেনের প্রারম্ভিক উপস্থিতিতে ইথিলিন গ্যাসকে মুক্তমূলক পলিমারাইজেশন বিক্রিয়ায় নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন তৈরি হয় তো মনোমার তো ইথিলিন নেওয়া হবে তাহলে কি নাই কন্ডিশন গুলো একটু মনে রাখতে হবে দেখতে পাচ্ছ উচ্চ চাপ যেখানে প্রেসারটা কত 1000 থেকে 3000 এর মধ্যে আর টেম্পারেচার কত 350 থেকে 570 কেলভিন উষ্ণতা তো দেখো বিক্রিয়াটা একটু দেখে নাও এন এন অণু নিয়েছি কি নিয়েছি এন অণু ইথিলিন মলিকিউল নিয়েছি ইথিলিন অণু निम्न घनत्व विशिष्ट पॉलिथिन तैयारी ठीक है तो वैशिष्ट्य की देखे नहीं एक शाखाजुक्त शाखाजुक्त अर्थात शाखाजुक्त पॉलीमर ब्रांच पॉलीमर है तर मैं कि ब्रांच पॉलीमर की रकम देखते हैं देखो छवि एक रकम शाखा थे শাখা থাকে ফলে কি হবে এই যে চেইন গুলো কি হবে কাঁচা কাঁচা আসতে পারে না
ফলে কি হয় আমরা পরিচয় দেখো এদের ডেনসিটি কি হয় ঘনত্ব কি হয় কম হয় এদের স্ট্রেংথ কি হয় উইক হয় এদের আয়তন কি হয় বেশি হয় ঘনাঙ্ক কি হয় কম হয় তো এগুলো আমরা পড়েছিলাম ঠিক এর ক্ষেত্রে কি দেখবো আমরা সেইগুলি বৈশিষ্ট্যগুলো দেখবো তো দেখো এই পলিমারটি কি হয় শাখাযুক্ত হয়ে থাকে অর্থাৎ শাখাযুক্ত পলিমার হয় দ্বিতীয় দেখো বৈশিষ্ট্য পেয়েছি শাখাযুক্ত হয় এটির গলনাঙ্ক ঘনত্ব কম হয় কারণ কি কাছাকাছি আসতে পারে না তাহলে ডেনসিটি কি হবে কম হয় এবং কি হয় এর ডেনসিটি কম হওয়ার জন্য কি হয় গলনাঙ্ক কি হয় কম হয় অর্থাৎ এদের কি হয় আয়তন অনেক বেশি হয় ভলিউম বেশি হয় তিন নম্বর দেখো এটির টান শক্তিও বেশি হয় না ফলে কি ঘনত্ব কমে যাচ্ছে গলনাঙ্ক কমছে মানে কি এদের টান শক্তি স্ট্রেংথ এই পলিমারটা কি স্ট্রেংথ তো কম অর্থাৎ টান শক্তিও কি হয় কম হয় বেশি হয় না তো এবার ব্যবহার দেখে নি তো তিনটে ব্যবহার এখানে দেখো লিখেছি একটি হচ্ছে ফিল্ম ফিল্ম প্রস্তুতিতে ব্যবহৃত হয় তা ফিল্ম প্রস্তুতিতে কি ব্যবহৃত হয় না এলডিপি ব্যবহৃত হয় আচ্ছা তারপর ল্যামিনেশন কাজে ব্যবহৃত হয় তো ল্যামিনেশন যে তোমরা দেখছো পেপার সে কাজে ব্যবহৃত হয় তিন নম্বর দেখো বৈদ্যুতিক তারের অন্তরক হিসাবেও ব্যবহৃত হয় ঠিক আছে তো একটা কথা বলে দিই এই লো ডেনসিটি পলিমার না এগুলো ট্রান্সপারেন্ট হয় ঠিক আছে সাধারণত এগুলো কি হয় ট্রান্সপারেন্ট তোমরা জানো ট্রান্সপারেন্ট ব্যাপারটা কি এবার অপর দেখা যায় ট্রান্সপারেন্ট হয় আর অপরপক্ষে এইচডিপি হয় কি এগুলো ট্রান্সপারেন্ট কিন্তু হয় না তো এটা একটা ছোট্ট জিনিস একটু মাথায় রেখে দেবে লিখিনি আমি তো এই হলো লো ডেনসিটি পলিথিন এখানে কোশ্চেন কেমন দেয় তা সরাসরি বলে দিতে পারে কিভাবে তোমরা লো ডেনসিটি পলিথিন তৈরি করবে তো তার প্রসেসটা এখানে লিখতে হবে অনেক সময় এদের দুজনে পার্থক্য দিয়ে দেয় ঠিক আছে তো অবশ্যই কন্ডিশন গুলো কিন্তু মনে রাখতে হবে কি 350 থেকে 570 কেলভিন উষ্ণতা এবং চাপটা 1000 থেকে 3000 এটিএম চাপে অক্সিজেন পারম্পরিক উপস্থিতিতে ইথিলিন গ্যাসের পলিমারাইজেশন ঘটালে কিরকম পলিমারাইজেশন হয় মুক্ত মূলক পলিমারাইজেশন ঘটালে তৈরি হয় পলিথিন অর্থাৎ এটা কি পলিথিন পাই না নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন পাই তো এই হলো ব্যাপার এবার আমরা চলে যাব এইচডিপিই হাই ডেনসিটি পলিইথিলিন তো দেখো তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো তো আমি একটুখানি টাইম দিচ্ছি স্ক্রিনশট করে দাও তো দেখো স্টুডেন্টস এবার আমরা চলে এসেছি হাই ডেনসিটি পলিইথিলিন অর্থাৎ উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন তো দেখো উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন কিভাবে প্রস্তুতি করবো তো একটু দেখে নাও নিম্ন চাপ অর্থাৎ চাপটা কত থাকবে 3 থেকে 10 এটিএম ও নিম্ন উষ্ণতায় অর্থাৎ কত উষ্ণতা 333 কেলভিন থেকে 343 কেলভিনের মধ্যে জিগলার নাটা অনুঘটকের উপস্থিতিতে ইথিলিন গ্যাসের পলিমারাইজেশন বিক্রিয়ায় এইচডিপিই প্রস্তুত করা হয় ঠিক আছে তো এখানে কি দেখলাম নিম্ন চাপ কত চাপটা 3 থেকে 10 এটিএম এবং নিম্ন উষ্ণতা কত 333 থেকে 343 কেলভিন উষ্ণতার মধ্যে আরেকটা জিনিস দেখো জিগলার নাটা অনুঘটক এর উপস্থিতিতে করা হয় তো দেখো যেখানে আমরা উচ্চ ঘনত্ব নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিনে কি দেখেছিলাম প্রেসারটা নেওয়া হয়েছিল কত 1000 থেকে 3000 এটিএম এর মধ্যে তাই তো টেম্পারেচার নেওয়া হয়েছিল কত 350 থেকে কেলভিন থেকে 570 কেলভিন এখানে উষ্ণতাটা কি হয় একটু বেশি নেওয়া হয়েছিল তো খুব একটা বেশি না হলো মোটামুটি কি বেশি আর প্রেসারটা কিন্তু অনেক বেশি কিন্তু এই জিগলার নাটা অনুঘটন নেওয়ার ফলে কি হচ্ছে এই প্রেসারটাকে কমিয়ে কত হচ্ছে 3 থেকে 10 এটিএম তাহলে বুঝতে পারছো কতটা এনার্জি সেভ হচ্ছে এই অনুঘটকটা ইউজ করার জন্য কতটা এনার্জি সেভ হচ্ছে কতটা ধরো কত মেশিন ইউজ হয়েছে এখানে কত যে প্রেসার 1000 থেকে 3000 করার জন্য এত কিছু মেশিনও লাগবে না ঠিক আছে খুব কম উষ্ণতা এই কম চাপে দেখো আর উষ্ণতাটাও যদি লক্ষ্য করে দেখো সেখানে উষ্ণতাও কি হচ্ছে অনেকটা কিন্তু কম হচ্ছে ঠিক আছে তো এই জিগলার নাটা অনুঘটকের উপস্থিতিতে কি হয় এই নিম্ন চাপ এবং নিম্ন উষ্ণতায় হয় বিক্রিয়াটা সংঘটিত হয় ফলে কি হয় এবং এদের পলিমারাইজেশন ঘটে অর্থাৎ ইথিলিনের পলিমারাইজেশন ঘটে কি তৈরি হয় না এইচডিপি অর্থাৎ নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন সংকেত তো একই হবে দুটোই পলিথিন তো দেখো লিখেছি এন সিএইচ টু ডবল বন্ড সিএইচ টু অর্থাৎ ইথিলিন মলিকিউল নিচ্ছি এন ইউনিট টেম্পারেচার কত 333 থেকে 343 কেলভিন আর চাপটা দেখো অনেক কম 3 থেকে 10 এটিএম তাহলে বুঝতে পারছো কত এনার্জি সেভ হচ্ছে এবং কি নিয়েছি জিগলার নাটা অনুঘটক এই উপস্থিতিতে কি হচ্ছে না এটা কি তৈরি হচ্ছে এইচডিপিই হাই ডেনসিটি পলিথিন আমরা পাচ্ছি ঠিক আছে তো এবার জেনে নিয়ে এসো তো জিগলার নাটা অনুঘটক কি জিগলার নাটা হচ্ছে দুটো সায়েন্টিস্ট জিগলার আর নাটা ঠিক আছে 1963 সালে এরা কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিল এই অনুঘটকটা আবিষ্কারের জন্য কারণ এটা কি এই অনুঘটকের ফলে কি হচ্ছে উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন তৈরি হচ্ছে ঠিক আছে এবং সেটা কি হচ্ছে প্রেসারটা দেখতে পাচ্ছ সিগনিফিকেন্টলি অনেক কম হচ্ছে
ঠিক আছে, এবং উষ্ণতাও কিন্তু অনেক কম, যেটা নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিনে কি লাগছিল, হাই প্রেশার লাগছিল, সেখানে প্রেশারটাকে 3000 থেকে 3000 লাগছিল, সেখানে একদম কমিয়ে কত এসেছে 3 থেকে 10 কিমি নিয়ে এসে চলে এসেছে। সেই জন্য কি হয়, এই জিগলার নাটা কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিল সম্ভবত 1963 সালে। তো কি দেখো, জিগলার নাটা অনুঘটকটা কি, এদের বিজ্ঞানীর নাম অনুসারে হয়েছে অনুঘটকটার নাম। তো দেখো জিগলার নাটা অনুঘটক অ্যাকচুয়ালি কিছু নয়, ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম, সংকেত লিখে দেখো AlC2H5 ট্রাই ইথাইল, ট্রাই ডবল করে যেটা 3 হবে, ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম, ঠিক আছে, ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম, ইথাইল কত 3টে, ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম। আর কি হচ্ছে টাইটেনিয়াম টেট্রাক্লোরাইড, অর্থাৎ TiCl4, টাইটেনিয়াম টেট্রাক্লোরাইড আর ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম AlC2H5 3, এই দুটো মিক্সচারকে বলা হয় জিগলার নাটা অনুঘটক। তোমাদের কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, এটা কিন্তু শর্ট কোশ্চেনে দেয় যে জিগলার নাটা অনুঘটক কি, তো তোমাদের লিখতে হবে ট্রাই ইথাইল অ্যালুমিনিয়াম এবং টাইটেনিয়াম টেট্রাক্লোরাইডের মিশ্রণকে বলা হয় জিগলার নাটা অনুঘটক, জিগলার নাটা ক্যাটালিস্ট, ঠিক আছে। এই জিগলার নাটা ক্যাটালিস্টের উপস্থিতিতে কি হয়, প্রেশারটা অত্যন্ত কমে যায়, ফলে কি হয় রিয়াকশনে অনেক তাড়াতাড়ি হয়, মানে তাড়াতাড়ি বলতে গেলে রিয়াকশনটা কি হয় অনেক এনার্জি সেভ হয় আমাদের, ঠিক আছে। তো এবার আসি এর বৈশিষ্ট্য, দেখো HDPE বৈশিষ্ট্য প্রথম দেখো, এটি একটি রৈখিক পলিমার, রৈখিক পলিমার তোমরা জানো কিরকম হয়, এইভাবে হয়, অর্থাৎ এখানে কি হয় এই চেইন গুলো কি হয় খুব সংঘবদ্ধ ভাবে কাছাকাছি থাকে, ফলে কি হয় এদের ডেনসিটি কি হয় অনেক কি হয় বেশি হয়, আর ডেনসিটি বেশি হওয়ার ফলে কি এদের গলনাঙ্ক বেশি হয় এবং টান শক্তি কি হয় বেশি হয়। দেখো লিখেছি পরপর পয়েন্ট গুলো, এটি রৈখিক পলিমার, প্রথম পয়েন্টে লিখেছি রৈখিক পলিমারের কারণে এর ঘনত্ব এবং গলনাঙ্ক কি হয় উচ্চ হয় অর্থাৎ বেশি হয়, এবং ফলে কি হয় এদের টান শক্তি অর্থাৎ স্ট্রেন্থ কি হয় LDPE অপেক্ষা বেশি হয়, ঠিক আছে। তো এই তিনটে বৈশিষ্ট্য আমরা মনে রাখতে হবে একটুখানি, কারণ যখন আমরা পার্থক্য দেখবো তখন LDPE HDPE পার্থক্য করবো, তখন এই বৈশিষ্ট্য থেকে আমরা তিনখানা চারখানা পার্থক্য ইজিলি করে দিতে পারবো। তো দেখো একটু ব্যবহারটা দেখে নি, তো ব্যবহার কি, যেহেতু দেখছো এর ঘনত্ব বেশি, টান শক্তি বেশি অর্থাৎ ভার বহন ক্ষমতা বেশি হবে, সেহেতু কি হয় এগুলো বালতি বোতল জলের পাইপ মানে হেভি যেগুলো জিনিসগুলো সেগুলো প্রস্তুতিতে কি হয় এগুলো ব্যবহৃত হয়। দেখো বালতি বোতল জলের পাইপ ইত্যাদি প্রস্তুতিতে ব্যবহৃত হয় কি, এই হাই ডেনসিটি পলি ইথিলিন, ঠিক আছে। তো দেখো আমরা একটু নিচে লিখে দিই যে দুটোর কন্ডিশন, দেখো তোমাদের পার্থক্য করতে সুবিধা হবে। দেখো LDPE তে, দেখো LDPE তে বলা হচ্ছে 1000 থেকে 2000 বা 1000 থেকে 3000, এখানে অনেক বলতে 3000 আমি করেছেন, 3000 টাই লেখো তাই, 1000 থেকে 3000 ATM আর 350 থেকে 570 কেলভিন উষ্ণতা লাগে, যেখানে HDPE তে লাগছে কত 3 থেকে 10 ATM এবং 333 থেকে 343 কেলভিন উষ্ণতা। আচ্ছা এটি কি একটি শাখাযুক্ত পলিমার, এটি একটি রৈখিক পলিমার, ঘনত্ব কি হয় কম হয়, এটি ঘনত্ব বেশি হয়, এর গলনাঙ্ক কম হয়, এর গলনাঙ্ক বেশি হয়, এর টান শক্তি কম হয়, এর টান শক্তি বেশি হয়, ঠিক আছে। তো এই হচ্ছে পার্থক্য, এখান থেকে ইজিলি পার্থক্য করে দিতে পারবে, তোমরা লিখে দিতে পারবে। তো এই হলো HDPE, ঠিক আছে। তো জিগলার নাটা অনুঘটকটাকে খুব ভালো করে কিন্তু মনে রেখে দিতে হবে। তো এবার আমরা যেটা বলবো সেটি হচ্ছে টেফলন, ঠিক আছে, অর্থাৎ পলিটেট্রাফ্লোরোইথিলিন। তো আমরা চলে আসছি এবার টেফলনে, তোমরা যদি চাও এটা স্ক্রিনশট করে নাও, আমি একটুখানি টাইম দিয়ে দিচ্ছি। তো দেখো এবার আমরা চলে এসেছি পলিটেট্রাফ্লোরোইথিলিন বা টেফলন, যেটাকে বলা হয় পিটেফ, ঠিক আছে। তো দেখো পলিটেট্রাফ্লোরোইথিলিন বা টেফলন কি, না এই যে পলিটেট্রাফ্লোরোইথিলিন এর মনোমার ইউনিট কি, না CF2 ডবল বন্ড CF2। তো দেখতেই পাচ্ছ কটা ফ্লুরিন আছে, 4টে ফ্লুরিন, আর দুটো কারণ মানে কি হচ্ছে ইথিলিন, কেন ইথিলিন হবে ডবল বন্ড আছে, তো তাই কি পলিটা বাদ দিলে কি হবে, তাহলে মনোমার অণু হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন, তাহলে এটার নাম কি টেট্রাফ্লুরোইথিলিন, ঠিক আছে। আর পলি কথা মানে কি পলিমার হয়ে যাবে, তাহলে টেট্রাফ্লুরোইথিলিন গুলো মনোমার হচ্ছে, এর বাণিজ্যিক নাম হচ্ছে কি টেফলন, তাহলে এই যে পলিটেট্রাফ্লুরোইথিলিন বাণিজ্যিক নাম টেফলন, যার সংকেত দেখো লিখে দিয়েছি CF2 CF2 দিয়ে হলেন, ঠিক আছে। তো দেখো আমরা এর প্রস্তুতি কিভাবে পড়বো, তো দেখো পারক্সাইড পারম্বকের উপস্থিতিতে টেট্রাফ্লুরোইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়ায় পলিটেট্রাফ্লুরোইথিলিন প্রস্তুত করা হয়। তোমাদের জন্য এখানে একটি কোশ্চেন আমি করে রাখি, এটা পারক্সাইডের ক্যাটালিস্টের উপস্থিতিতে করা হচ্ছে, তো তোমাদের বলতে হবে আমাকে কমেন্ট সেকশনে এই যে বিক্রিয়াটা কিরকম ক্রিয়াকৌশলে হবে, অর্থাৎ সেটা ক্যাটায়নিক হবে না অ্যানায়নিক হবে না মুক্তমূলক পলিমারাইজেশন হবে, ঠিক আছে। তো এটা নিশ্চয়ই একটা জুতো পলিমার, অ্যাডিশন পলিমার হবে, তো অ্যাডিশন পলিমার, তো অ্যাডিশন পলিমারের জুতো পলিমারের কোন এতে পড়বে, কোন ক্রিয়া কৌশলে পড়বে এটা, সেটা তোমাদেরকে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে হবে, তো ঠিক আছে। তো পলিটেট্রাফ্লুরোইথিলিন প্রস্তুত করা, তো দেখতে পাচ্ছ এল ইউনিট কি নিয়েছি,
টেট্রাফ্লুরোইথিলিন নিয়েছি, পলিমারাইজেশন করছি, করে কি হচ্ছে না এই পাই বন্ডটা ভেঙে যাচ্ছে, ভেঙে দুদিকে দুটো বন্ড দিয়ে হোল টু দি পাওয়ার এন আমি শিখে নিয়েছি। এটাকে হচ্ছে বলছে টেফলন, এটাকে বলছে টেফলন, টেফলন, ঠিক আছে টেফলন। হ্যালো, তো দেখো তো টেফলনের ব্যবহার কি, তো ব্যবহার তোমরা পড়েছো, তোমরা জানো যে নন স্টিকের যে বাসন হয়, যে কোটিংটা দেওয়া হয় সেটা টেফলনের দেওয়া হয়। তো যদি কি নন স্টিকের বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয় টেফলন, এছাড়া এটা অন্তরক পদার্থ হিসেবেও ব্যবহৃত হয়। তো তোমাদের যদি বলে যে টেফলন, যদি টেফলনকে আমরা যদি আমরা যদি পরমাণুর উপর বেস করে জিজ্ঞেস করি যে টেফলন কি জাতীয় পলিমার, তোমরা কি বলবে না এটি একটি হোমোপলিমার, তোমরা দেখেছো হোমোপলিমার, একই মনোমার ইউনিট ইউজ হচ্ছে। আর যদি বলি সংশ্লেষণের উপর ভিত্তি করে তাহলে তোমরা অবশ্যই এটা কি বলবে, এটি একটি কি পলিমার, সংশ্লেষণ ভিত্তি বলে এটি একটি অ্যাডিশন পলিমার, অর্থাৎ যুক্ত পলিমার। তাহলে তোমাদের কমেন্ট সেকশনে এটি কোশ্চেন দেওয়া থাকলো, তোমরা আমাকে জানাবে যে পারক্সাইড পারমাণবিক উপস্থিতিতে করা হচ্ছে মানে কি, এটা কি ধরনের ক্রিয়া কৌশলে হবে, অর্থাৎ এটা যুক্ত পলিমারেশন কি ধরনের ক্রিয়া কৌশল ফলো করবে, মুক্তমূলক না ক্যাটায়নিক না অ্যানায়নিক। তো আজকের পর্যন্ত এটা এটুকুই থাক পলিমারের। তো পরের দিন আমরা আরো কিছু পলিমার দেখব, তাদের প্রস্তুতি দেখব, তাদের ব্যবহার দেখব। তো চলো, টাটা, গুড নাইট।